নমস্কার বন্ধুরা, রানুজ গ্রিনারিতে আপনাদের স্বাগত। একটা ছোট্ট গল্প বলি তোমাদের আজ। একদিন বিকেলে আমি ব্যালকনিতে বসে চা খাচ্ছিলাম। হঠাৎ চোখে পড়ল একটা ছোট্ট গাছ, গোলাপি সবুজ পাতা, নরম গায়ে একটুখানি যেন শান্তি। গাছটার নাম জানতাম না, ফোনে সার্চ করে জানলাম এটির নাম পিঙ্ক লেডি। পরে বুঝলাম এর পাতাগুলো দেখে আমার অবশ্যই বোঝা উচিত ছিল নামটা। এর আসল নাম ক্যালিসিয়া রিপেন্স। এই গাছটা শুধু সৌন্দর্য নয়, ইনডোরে অক্সিজেন বাড়াতেও দারুণ কাজে লাগে। আজ আমি তোমাদের বলবো ওর যত্নের গল্প, ছোটোখাটো অভিমান, আর কিভাবে ওকে ভালোবাসা দিলে ও ফুলে ফেঁপে ওঠে। এই ক্যালিসিয়া গাছ দেখতে যতটা সুন্দর, যত্ন নিতে ততটাই সোজা। পাতাগুলো ছোট, রঙিন আর একটু ঝুলে পড়ে, যেন মাটির কাছেই গল্প বলে। এই গাছ কিন্তু ইনডোর বা ব্যালকনির জন্য একেবারে পারফেক্ট। শুরুতে আমি ওকে রোদে রেখেছিলাম, কিন্তু পাতাগুলো যেন একটু পোড়া পোড়া লাগছিল। তখন বুঝলাম না, ও রোদে কষ্ট পায়, ওর পছন্দ হালকা রোদ। তাই এখন ও ব্যালকনিতে থাকে। সকাল আর বিকেলের হালকা রোদ গায়ে মেখে খুব খুশি। গাছ যেমন সেনসিটিভ, মাটিও হতে হবে একটু যত্ন করে বানানো। আমি দিলাম 4 ভাগ বাগানের মাটি, 3 ভাগ কম্পোস্ট, 2 ভাগ নদীর বালি, 1 ভাগ নারকেল ছোবড়া। এটাই ওর নরম বিছানা। একবার আমি ভুল করে রোজ জল দিচ্ছিলাম। একদিন দেখি পাতায় বাদামি দাগ পড়ছে। ও তখন কষ্ট পাচ্ছিল। পরে বুঝলাম ও জল চায় যখন মাটি একদম শুকিয়ে যায়। এখন আমি আঙুল দিয়ে দেখি, শুকনো হলে তবেই জল দিই। তবে বর্ষায় সাবধান, বৃষ্টির জল ওকে স্প্রে করে দিলে খুব শান্তিতে থাকে। বাইরে ভিজিয়ে রাখলে একদম নির্ঘাত নিউমোনিয়া, অর্থাৎ গোড়া পচে যাবে। ও খুব বেশি খেতে চায় না, মাসে একবার ভার্মি কম্পোস্ট দিলেই খুশি। আর পাতায় হালকা জলে স্প্রে দিলে ও যেন জল করে হেসে ওঠে। একদিন দেখি পাতার নিচে সাদা সাদা পোকা, মনটা খুব খারাপ হয়ে গেল। তাড়াতাড়ি নিম তেল আর হালকা সাবান জলে স্প্রে করলাম। কয়েকদিনই ওর মুখে হাসি ফিরে এলো। এই ছোট্ট ক্যালিসিয়া গাছটা শিখিয়েছে ভালোবাসা মানেই যত্ন, ধৈর্য আর বোঝাপড়া। তুমি যদি ওকে ভালোবাসো, তাহলে ও তোমার ঘর ভরিয়ে দেবে রঙে, শীতলতায় আর শান্তিতে। তোমারও কি এমন কোনো গাছ আছে যাকে তুমি নিজের মতো করে ভালোবাসো? কমেন্টে অবশ্যই জানাও তোমার গল্প। আর ভিডিওটা ভালো লাগলে এক টুকরো লাইক দিয়ে যেও। চলো, আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো সবুজের গল্পে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।